আমি সবসময় চেষ্টা করি মুরগি কী খাবারগুলো পছন্দ করে সেগুলো দিবার জন্য। আমি প্রায় সময় দেখি মুরগিগুলো খুব চমৎকারভাবে শাক খায়। এগুলো হলো কলমি শাক। কলমি শাক খুব কুচি কুচি করে কেটে দিই, তারপরে ওরা এত চমৎকারভাবে খায়, মাশাআল্লাহ। ওদের খাবার দেখে সত্যি আমার কাছে অনেক ভালো লাগে। শুধু আমি যে শাক দিই সেটাও না, আমি প্রত্যেক দিন একবেলা করে ভাতও দিই, আবার গমও দিই, আবার ফিটও দিই। মানে স্টেপ বাই স্টেপ আমি খাবার দেবার চেষ্টা করি। এই হলো আমার